আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি যে পুলিশ ফাঁড়ি মহসিন সাহেবের ইয়াট আর একটাতে ন্যানো কর্পোরেশনের ইয়াট। এটা ফুজদারহাট পুলিশ ফাঁড়ির পশ্চিম পাশে, রাস্তার পশ্চিম পাশে। এখানে আমরা পাইপ গাড়ি এটার সেনের কাজ নিছি, এটার সেনের কাজ করতেছি। একটা শেষ করছি, এখানে অনেকগুলো শেষ করছি। এটা শেষ করে ফেলছি, এটা ডাইরেক্ট ক্লিয়ার করে পরাই দিছি আমরা। এটার কাজ শেষ, এটা আজকে চলে যাবে। গাড়িটা ডেলিভারি হয়ে যাবে আজকে, নিজের বাড়ি ছাড়ি পরের বাড়িতে যাবে গা। E120B গাড়ির মডেল। এটা শেষ। এখন আমরা বর্তমানে এটার কাজ করতেছি। এটা আজকে দোষছি, এটা কালকের মধ্যে ক্লিয়ার করে দিয়ে ফেলবো, পরে দিব কালকে গাড়ি। এটা সন্ধ্যা ডেলিভারি। এটা পার্টি বলছে যে আমরা এটা যদি ক্লিয়ার করে দিই কালকের মধ্যে আমাদেরকে এক্সট্রা 5,000 টাকা বকশিস করবে। এই মালিকও আছে এখানে, তারপর আবার এটা মূলত কাজের বিল দিবে তো আমাদেরকে মহসিন ভাই কোম্পানি। কিন্তু পার্টি বলছে যে কালকের মধ্যে যদি ক্লিয়ার করে দাও তোমাদেরকে খুশিয়ে 5,000 টাকা আমরা বকশিস দিব। আমি এরকম বলছে। আমরা এখন দ্রুত কাজ করতেছি। কালকে লোক অনেকগুলো আসছিল, আসি প্রায় কাজের লাইন করে দিয়ে গেছে। আজকে এটা খোলা হয়ে যাবে গা। আজকে আমরা এটা কমপ্লিট সেন খুলে কালকের মধ্যে সেনটা পরাই দিব, আপনাদেরকে সেন পরানোর ভিডিও দিব। এটার কাজ চলতেছে বর্তমানে। হয়তো